কাল আমি বাবার হাত থেকে মার খেতে খেতে বাঁচলাম। তবে কি হয়েছিল শোনো। কাল সকাল থেকেই আমি বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছিলাম বাইরে। বাবা সারাদিন মাকে জিজ্ঞেস করছিল যে কোথায় গেছে ও, এখনো বাড়ি এলো না কেন। এমনি করে পুরো দিনটাই কেটে গেছিল। আর আমি এসেছিলাম একদম রাত 8টা 9টাতে। আর তখন বাবার রাগটা মাথায় উঠে গেছিল। আমি তো প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম আর বাবার সামনে দাঁড়িয়ে পড়েছিলাম চুপচাপ। আর বাবা আমাকে জিজ্ঞেস করছে কোথায় গেছিলি এতক্ষণ। আমি তো সঙ্গে সঙ্গে বললাম যে বান্ধবীর বাড়িতে ছিলাম। বাবা বললো ঠিক আছে তবে তোর বান্ধবীদের ফোন করেই দেখছি। বাবা আমার 5টা বান্ধবীকে ফোন করলো, তার মধ্যে 2টো বান্ধবী বললো হ্যাঁ হ্যাঁ আমার বাড়িতেই আছে। আর 3 নম্বর বান্ধবী বললো এই তো বেরোচ্ছে এখনই। আর 2 নম্বর বান্ধবী বললো এই তো এখানেই আছে পড়ছে, দেবো কি ফোনটা। আর যে আমার বেস্ট ফ্রেন্ড সে তো সব সীমা পার করে দিল। ও বললো হ্যাঁ বাবা বলো কি হয়েছে, ফোন করলে কেন।